বাজে 5:13 আর আজকে আমাদের পুরীর সেকেন্ড ডে। ঘুম থেকে উঠেই ব্যালকনি থেকে মনোরম দৃশ্যটা দেখুন। আজকে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ভোরবেলার সি বিচের দৃশ্যটা খুবই মনোরম থাকে, তাই আমরা সকাল সকাল উঠে সবাই মিলে সি বিচে যাচ্ছি। আমাদের যেই রুমটা নেওয়া হয়েছিল সেই রুমটা ছিল একেবারে 3rd ফ্লোরে। একটু ওঠানামাতে সমস্যা হলেও আমাদের রুমটা খুব পছন্দ হয়েছিল। হ্যাঁ এখন কটা বাজে? 6:03 বাজে। এখন আমরা সি বিচে এলাম। হ্যাঁ, এখানে একটা দারুণ বালির আর্ট করা হয়েছে, চলুন আপনাদেরও দেখায়। যাচ্ছে আকাশটা দেখুন বন্ধুরা, এত সুন্দর লাগছে। জামাইবাবু ঘোড়ায় উঠেছে, আমার জামাইবাবু ঘোড়ায় উঠেছে। দেখুন দেখুন দেখুন, এখন উঠবো। ওই যে উঠ আসছে। কতদূর নিয়ে যাবো? কতদূর কতদূর নিয়ে যাবা? হ্যাঁ, স্বর্গদ্বার স্বর্গদ্বার স্বর্গদ্বার। अरे नहीं 100 मीटर जाएगा, 100 मीटर आएगा, 200 मीटर इधर ही चलेगा। हाँ ठीक है। তুই নিজে দোকানে বললি? अरे बड़े का 100 है, হ্যাঁ, बच्चे का 50 है। जो बैठेगा तो 50 कम होता है। अब तुम ऐसे बात करेगा तो थोड़ी होता है। ওই কোথায় যাচ্ছে আমার ওই তো আরে যা, 3 জনের কথা বলা হয়েছে যা। আমি, দিদি আর বুবাই যখন উটের পিঠে উঠেছিলাম, আমাদের ক্যামেরাম্যান তখন ছিল আমার বাবা। তো বাবার কাছে ক্যামেরা দিয়ে আমরা উট চড়তে উঠে পড়েছিলাম। তো বাবা কতটা কি ক্যাপচার করেছে তারপরে আপনারা দেখে নিন। আর একটা কথা আপনাদের জানানো হয়নি, আজকে আমরা জগন্নাথ মন্দিরে পুজো দিতে যাব। তো সেই ভিডিওটাও এই ভিডিওর মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আমরা যতক্ষণ উটের পিঠে ছিলাম ততক্ষণ বাবা, জামাইবাবু, মেশো, মাসি, মা সবার ভিডিও করছিল আর সমুদ্রের ভিডিও করছিল, যে আপনারা দেখতেই পাচ্ছেন। মা মাসিরা যখন ওখানে দাঁড়িয়েছিল তখন একজন কাকু এসেছিলেন জগন্নাথ দেবের ফটো বিক্রি করতে, তো সেগুলোই দেখা হচ্ছে। আর সমুদ্রটা একবার দেখুন, কি দারুণ লাগছে, পুরো একদম সবুজ নীলের একটা দারুণ একটা অ্যাকোয়াগ্রিন তৈরি হয়ে গেছে, তাই না? আর ভোরবেলা তবুও দেখুন কত রোদ্র উঠে গেছে।
উট চড়ে আমরাও চলে আসলাম। এবার আমরা উট থেকে নামবো। তো বাবাও ক্যামেরা নিয়ে রেডি হয়ে গেছে। ভোরের দিকটাতে আর বিকেলের দিকটাতে সি বিচ সাইডে না প্রচুর উট এরকম ঘোরাঘুরি করে। আসলে এই টাইমটাতে যেহেতু রোদ্দুর একটু কম থাকে, তাই সবাই উটের পিঠে উঠতে চায়, উট বা ঘোড়ার পিঠে উঠতে চায়। শুধু উট নয়, ঘোড়াও ছিল, তবে ঘোড়ার থেকে আমার উটটাই বেশি চোখে পড়েছিল। উট ঘোড়ার মালিকরা যেহেতু তাদের জীবিকা নির্বাহ এইভাবেই করছে, দুপুরবেলার ওই রোদ্দুরে ওদের এরকম পরিশ্রম করানোটা ঠিক নয় বলেই হয়তো তারা সকালে আর বিকেলের দিকেই বেরোয় তাদের আর কি জীবিকা নির্বাহের জন্য। সকালবেলা আমরা একটু সমুদ্র দেখতে বেরিয়েছিলাম, তারপরে উঠো চড়লাম। এখন আবার হোটেল রুমে ফিরে যাব। চলে এসেছি রুমে। এসে এখন ছাতু খাওয়া হচ্ছে। ছাতু, মুড়ি, বিস্কুট, চানাচুর সব খাবার মা মাসি প্যাকিং করে নিয়ে এসেছিল, সেগুলোই খাওয়া হচ্ছে। এই যে বাবা মুড়ি আর ছাতু খাচ্ছে। করে নিয়েছি। এখন বাজে মোটামুটি, দেখি কটা বাজে, এখন বাজে 10টা। এখন আমরা স্নান করতে যাব আবার সমুদ্রে, কিন্তু আজকে ফোনটা আর নিয়ে যাবো না, ফোনটা আজকে এখানেই রেখে যাব। স্নান করে এলাম বন্ধুরা, এখন আমরা লাঞ্চ করতে যাব। তো এই যে মাসি রেডি হয়ে গেছে, লাঞ্চ করতে যাবো, তার জন্য একটু রেডি হতে হবে। ক্রিম টোনার মেখে আমি মোটামুটি স্কিনটাকে ঠিক রাখার চেষ্টা করছি, কিন্তু যেহেতু সমুদ্রের জল আপনারা জানেন যে খুব নোনতা। আমরা এখন লাঞ্চ করতে যাচ্ছি। আমি দিদি বাচ্চাদের সময় আগে চলে গেছে, আমরা সাজতে সাজতে আমাদের লেট হয়ে গেছে, তাই আমরা একটু পরে পরেই যাচ্ছি। এখন বাজে 2:16। ঢং করতে করতে একদমই তাই। এই কাকা একটু ঢং কর। আমরা সমুদ্রে জলে স্নান করে করে পুরো কালি হয়ে গেছি। আমরা এখন পুলিন পুরীতে লাঞ্চ করতে। তো পুলিন পুরি যেটা ছিল, এটা একটা রেস্টুরেন্ট প্লাস হোটেল ছিল, আর ভীষণ ওয়েল ডেকোরেটেড ছিল। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা ভেতরের দিকে এলাম। ভেতরের দৃশ্যটা ঠিক এরকম, আপনারা দেখে নিন। সমুদ্রে 1.5-2 ঘন্টা স্নান করার পর এখন প্রচণ্ড আমাদের খিদে পেয়ে গেছে, তা আমরা খাবারের জন্য ওয়েট করছি। আজকে যেহেতু আমরা জগন্নাথ মন্দির দর্শন করতে যাব, তাই আজকে আমরা সবাই নিরামিষই খাবো। তাই আমরা অর্ডার করেছিলাম ভাত, পোস্ত আলু, আলু ভাজা আর ডাল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বেরালাম। এখন আবার রুমে যাব। না না, এখানে মেনটেনেন্সের অভাব আছে। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি পুরীর মহাশ্মশানের পাশ দিয়ে। এই যে এটা পুরীর মহাশ্মশান, যেই শ্মশানটার নাম দেওয়া হয়েছে স্বর্গদ্বার। এই যে দেখুন, এইদিকে উড়িয়া ভাষায় লেখাও আছে স্বর্গদ্বার বলে।
আমরা যেই হোটেলে স্টে করেছিলাম সেই হোটেলে আবার চলে এসেছি খাওয়া দাওয়া করে। আসার সময় হেঁটে হেঁটেই আসা হলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপর একটু রেস্ট নিয়ে আমরা জগন্নাথ দেবের পুজো করতে যাব। আমরা রেডি হয়ে গেছি, পুজোতে যাব। এই যে মৌসুমিদি রেডি হয়ে গেছে, মা মাসি সবাই রেডি হয়ে গেছে। এখন জগন্নাথ মন্দিরে যাচ্ছি। তো চলুন মন্দিরে গিয়ে আবার ভিডিও করব, যত সম্ভব ওখানে ভেতরে ভিডিও করতে দেবে না। বন্ধুরা, আমরা জগন্নাথ মন্দিরের সামনেই চলে এসেছি। জগন্নাথ মন্দিরে প্রবেশের জন্য জুতো, মোবাইল সব জমা রাখতে হবে, তো আমরা সেই ব্যবস্থাই করছি। এই যে দেখে নিন পুরীর সেই বিখ্যাত জগন্নাথ মন্দির। আচ্ছা চলুন আপনাদের মন্দিরটা কিছুটা কাছ থেকে দেখানোর চেষ্টা করি। ভেতরে তো মোবাইল নিয়ে প্রবেশ করা নিষেধ, তাই ভেতরে কী আছে না আছে আপনারা যদি কোনোদিনও পুরীতে আসেন অবশ্যই দেখে আসবেন। আমি যতটা পারছি বাইরে থেকে ভিডিও করার চেষ্টা করছি। আর ভিতরের দৃশ্যটা আপনাদের বলে বোঝানো যাবে না, খুবই সুন্দর, কারুকার্য এত সুন্দর, এত নিখুঁত, সেটা আপনাদের দেখলে তবেই আপনারা বুঝতে পারবেন। আরে একটু হেঁটে আসলে সামনে সবাই ভালো। বন্ধুরা, আমরা জগন্নাথ দেবের দর্শন করে এখন আমরা হোটেল রুমে ফিরে যাব। এই যে টোটো ঠিক করা হচ্ছে তো ফেরার জন্য। আর মন্দিরের ভেতরের ভিডিও যে আমি করতে পারবো না সেটা আমি আপনাদের প্রথমেই বলেছিলাম। তো এরকম বিশেষ ঐতিহ্যবাহী মন্দিরগুলোর ভেতরের কারুকার্য এরকমভাবে ভিডিও করতে দেওয়া হয় না, ওদের একটা নির্দিষ্ট কিছু রুলস রয়েছে, তাই জন্য হয়তো। তো আমরা যখন হোটেল রুমে ফিরছিলাম তখন বেজেছিল মোটামুটি 8টা। মন্দির থেকে এসে তারপরে আর কোথাও যাওয়া হয়নি, তারপর হোটেল রুমেই রেস্ট নেওয়ার জন্য থেকে গিয়েছিলাম। আর বাকিরা মানে বাবা মা বাকিরা বোধহয় একটুখানি বিচ সাইডে বেরিয়েছিল। আমি এসে চা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমার খুব মাথা যন্ত্রণা করছিল। তা বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। পুরীর পরবর্তী ট্রাভেল ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসবে।